পুরো কাটা দিয়ে উঠলাম, পুরো গা নট শুধু হাত, হাত পা সব কাটা দিয়ে উঠলো। নাইস, সিরিয়াস, মানে সবাই যদি এর মতন হয় না। না, হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু বায়োস্কোপ বং কাপল। আমি অম্বালি, আমি অভিষেক। আমরা এসে গেছি আমাদের নতুন একটা ভিডিও নিয়ে। তার আগে চ্যানেল এখন সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিয়ে যখন নতুন ভিডিও আপলোড করবো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আমাদের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামকে ফলো করতে পারেন। ওখানে আমরা নানান ইন্টারঅ্যাকটিভ পোস্ট দিই, মাঝে মাঝে কোয়েশ্চেন অ্যান্সার্স দিই। ওখানে আপনারা আপনাদের মতামত দিতে পারেন, অথবা নিচে কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত অবশ্যই দিতে পারেন। আরে লিঙ্কে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, এরকম একটা হিন্দি মুভির ট্রেলার রিয়াকশন নিয়ে এসেছি। শ্রীকান্ত আজ ডাইরেক্ট করছে, তুষার হীরানন্দানি, আর কাস্টে আছে রাজকুমার রাও, জ্যোতিকা, আলিয়া, আলিয়া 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 না আলিয়া, শরৎ কেলকর, জামিল খান এবং অন্যান্য অনেকে। মোস্ট প্রবাবলি এটা বেসড অন ট্রু স্টোরি কাইন্ড অফ, আমি জানি না। দেখা যাক। কি নাম বললো? শ্রীকান্ত, শ্রীকান্ত। শ্রীকান্ত, हेलो सर, मैं बायोलॉजी पढ़ना चाहती हूँ और लाइफ साइंटिस्ट बनना चाहती हूँ। थैंक यू। हेलो सर, आई वांट टू बी एन आईएएस ऑफिसर। थैंक यू। नाइस। हेलो सर, आई वांट टू बी अ स्पेस रिसर्च साइंटिस्ट एंड टू बी द फर्स्ट मैन ऑन मार्स। थैंक यू सर। हेलो सर, सर मैं देश का पहला विजुअली चैलेंज प्रेसिडेंट बनना चाहता हूँ। थैंक यू सर। ट्रू स्टोरी, ट्रू स्टोरी। व्हाट इज योर नेम? देखा थी हमने छवि। सर माय नेम इज श्रीकांत बोला। तो भाग जाता ना वहां से। कहा भगता मैं भाग नहीं सकता, सिर्फ लड़ सकता हूँ। लोगों ने कहा श्रीकांत हो रजनीकांत नहीं, मुंह के बल गिरोगे, उसने कहा। And our new head boy is श्रीकांत। 12th स्टैंडर्ड में श्री को 98% आए थे। श्रीकांत मिशन भी आर्ट्स में ही हुआ है, मान नहीं रहे कॉलेज वाले। क्यों? विजुअली इम्पेयर्ड स्टूडेंट्स के लिए इंडियन एजुकेशन सिस्टम में साइंस का ऑप्शन ही नहीं है। मैं पढ़ूंगा तो साइंस ही पढ़ूंगा, चाहे जो हो जाए। इसीलिए केस करना है। किस पर? कॉलेज इंडियन एजुकेशन सिस्टम पर। सर श्रीकांत, आपने न्यूटन के बारे में तो सुना ही होगा। सर न्यूटन ने ग्रेविटी जरूर डिस्कवर की थी, पर इसका मतलब ये नहीं कि उससे पहले किसी ने एप्पल को गिरते हुए नहीं देखा होगा। पर किसी ने ग्रेविटी के बारे में नहीं सोचा सर, उसके लिए आंखें नहीं चाहिए। tan square theta plus 1 is equal to sec square theta. Sec square. इंडिया के किसी भी कॉलेज ने जिसे पैसे भरकर भी एडमिशन नहीं दिया, उसे दुनिया के टॉप 4 यूनिवर्सिटीज ने स्कॉलरशिप देके बुलाया है। तुम सच में बहुत इंटरेस्टिंग आदमी हो श्रीकांत। तुम्हारे कोर्ट केस, क्रिकेट, MIT सबके बारे में पता है मुझे। सर, विजुअली इंपेयर्ड पर्सन कैन नॉट ट्रैवल अलोन इन द फ्लाइट। तो आप समझ नहीं रहे, मेरा जाना बहुत इंपॉर्टेंट है। मेरा MIT में एडमिशन हुआ है। आई कैन नॉट लेट यू फ्लाई अलोन। सर आई नीड यू, ऑफ कोर्स आई नीड योर हेल्प। एक्सक्यूज मी, प्लीज प्लीज हेल्प मी। सर आप प्लीज लुपिन को बोल दीजिए आप मेरे साथ हैं। मेरा एडमिशन नहीं होगा, बट समवन प्लीज हेल्प मी। लोगों को तो लगता है कि ये ट्रेन में गाना गाने के लिए ही बने। मुझे देखने मार गए टीचर, मुझे पढ़ना टीचर। ओह माय गॉड, हम डिसेबल लोगों के लिए जॉब्स क्रिएट करेंगे। और जॉब क्रिएट कैसे होंगे? आपको पता है एक विजनरी आदमी ने ऑलरेडी मेरे स्टार्टअप में इन्वेस्ट कर दिया। कौन? डॉक्टर APJ अब्दुल कलाम। आपने अपने दिमाग में हमारे लिए अलग ही कहानी बना रखी है। बेचारा, इतना बुरा हुआ इसके साथ। कुछ बुरा नहीं हुआ है हमारे साथ, और बेचारे तो हम बिल्कुल भी नहीं। आप हमारे चक्कर में मत फंसना, आपको बेच के कहाँ जाएंगे हम। भैया अंदर के मदद करो। पैसे दे रहे हो? मुझे दो। मैं भी तो इसे हम जॉब देंगे। শ্রীকান্ত, বাট
শুনেছো তুমি? না আমি ইন্ডাস্ট্রিয়ালিস্ট হচ্ছে। আমি দুদিন আগে ছবি ফেসবুকে দেখছিলাম, রিয়েল ক্যারেক্টার রিয়েল ক্যারেক্টার হিসাবে, তখনই দেখলাম যে মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ কিছু একটা ব্যাপার। বাট আমাদের এজ 32 ইয়ার্স, ওহ পুরো গা কাটা দিয়ে উঠলাম, পুরো গা নট শুধু হাত, হাত পা সব কাটা দিয়ে উঠলাম। নাইস, সিরিয়াস মানে সবাই যদি এর মতন হয় না, না দরকার নেই সবাই চ্যালেঞ্জটাকে চ্যালেঞ্জ নেবে না, অত ব্রেন সবাই নিতে পারবে না, অত সাহস, অত কারেজ, অত গাটস মানুষের নেই, সব মানুষের নেই, সরি। বাট হ্যাঁ, he's the first, oh my god, he's the first international blind student in science, management science. জানতাম না যে ওদের সায়েন্স নেওয়ার অপশন নেই, মানে কিভাবে, এক্স্যাক্টলি লিটারেচার পড়ার জন্য চোখ লাগে না সায়েন্স বোঝার জন্য চোখ লাগে? আমার একটা একটু মানে মানে ভেবে রাখে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড তারা পারবে না, তাদের মেন্টাল, তারা মেন্টালি চ্যালেঞ্জ না, তারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাদের বুদ্ধি আছে, তারা ডাম হবে না সবসময়। ও মাই গড, অসাধারণ। সেটা যে কোনো রকমেরই চ্যালেঞ্জ হোক, সবাইকে স্বাধীনতা দেওয়া উচিত সে কি নিয়ে পড়তে চায়। আর কি স্বাধীনতার গল্প বলছি, তারপরে সে ফেল করলো পাস করলো, দ্যাটস আপ টু হিম অর হার, বাট চয়েসটা তার হওয়া উচিত। না আমার কথা হচ্ছে সবাইকে সব সুযোগ দেওয়া উচিত, সে যেরকম যেরকমই মানুষ হোক। আর কে ভাবলো যেগুলো দেয়া হবে না এদেরকে? এক্স্যাক্টলি ওটাই, মানে তুমি কে যে কাউকে আউট করার জন্য কোন এখানে কার হয়ে বাধা দেওয়ার জন্য কাউকে শিক্ষা নেওয়ার থেকে সবই ওপেন থাকা উচিত। হ্যাঁ সব ওপেন, ওটাই আমি বলছি, সবার জন্য যে যেটা নিতে চায় তাকে সেটা নেওয়ার অধিকার ফুল দেওয়া উচিত। তারপরে যেটা হবে সেটা পাস ফেলও করে সেটা ওর ব্যাপার, আর সেটা যদি সত্যি সমাজের কোনো ক্ষতি করছে তখন ওটাকে বন্ধ করা উচিত। ফার্স্টে তো সব মানে যেমন বললাম বাচ্চাদেরকে সব দাও, এবার যেটা ওর পরে বুঝবে ও সেটা ওর জন্য ভালো না বা সেটা পাচ্ছে না তখন ওটাকে ডিলিট করে দাও। প্রথমেই কে কে কাকে স্বাধীনতা দিয়েছে ভাই, তুমি কি করবে না পড়বে এতটা কে জানি না, মানে ওটাই বলছে সে ফিজিক্যালি চ্যালেঞ্জ, সে মেন্টালি চ্যালেঞ্জ না। সো যাই হোক, মানে এটা অসাধারণ একটা সিনেমা হতে চলেছে, অসাধারণ ডায়লগ, যতটুকু দেখিয়েছে এর থেকে বেশি সত্যি দেখার আর নেই। মানে আমার জন্য একটা কমপ্লিট মুভি অলরেডি হয়ে গেল জানো, এর থেকে বেশি স্ট্রাগলটা দেখতে কষ্ট হবে, বাট আমার মনে হয় এটা স্ট্রাগল, এটা সাকসেস স্টোরি। সো অনেক কিছু শেখার আছে, মানে মানে এর যদি 10% লাইফে কখনো অ্যাপ্লাই করে দিই আমি নিজে সাকসেসফুল হয়ে যাবো। মানে যেটা সো কল্ড টাইটেলটা তার উপরে ভিজুয়াল ইম্প্যাক্টের জন্য রকমের বানানো, আর আমাদের অফিসে রিসেন্ট নতুন বিল্ডিং এ লিফটগুলো তো থাকেই, ওরা দেয় তোমার গেট থেকে সিকিউরিটির যে চেকিং যেখানে সোয়াইপ করতে হয় কার্ডটা ওই জায়গাটা আসার জন্য, মাঝখানে আমাদের একটা পিলার আছে, অ্যাকচুয়ালি মাঝখানে রাস্তা আছে একটা পিলার পড়ে, তাদের জন্য ওই উঁচু উঁচু বিট বানিয়ে একটা একটা চওড়া রাস্তার মতন বানানো হয়েছে ভিজুয়ালি ইম্পেয়ার্ড যারা তারা যাতে ওই অবধি যেতে পারে। তারপরে তো লিফট আছে ধরো, ওই সিকিউরিটি গেট অবধি যাওয়ার জন্য মাঝখানে একটা পিলার আছে, ওটা মেন ইস্যু, সেই জন্য ওদের জন্য আলাদা একটা রাস্তা বানানো হয়েছে যেটা ফিল করতে ফ্লাইটে উঠতে ওই জায়গা সিনটা আমার জন্য এতটা কষ্টকর ছিল। আর মানে তারপরে যে সিনটা যে আমি মুঝে ভিক নেই মাংনা হ্যায় মুঝে পড়না হ্যায়, মানে ওয়েল কাট ট্রেলার, ওয়েল কাট, অসাধারণ ট্রেলার, অসাধারণ অ্যাক্টিং, রাজকুমার রাও থেকে এক্সপেকটেশন অনেক সেমই, কিন্তু তারপরেও যে সে নিজেকে নিজে চ্যালেঞ্জ করে ও নিজের সাথে নিজেকে লড়ে আরো ভালো করছে সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। ওর সাথে কাউকে কম্পেয়ার করছে না, আমি কারোর সাথে কাউকে কম্পেয়ার করছি না, সে নিজের বেস্ট কাজকেও নিজেই চ্যালেঞ্জ করে ওটাকে ব্রেক করে আবার একটা নতুন মানে কি বলবো হিস্ট্রি বা নিজেরই একটা আলাদা মাত্রা দিচ্ছে নিজের কাজকেই।
যে আরো কত ভালো করা যায়। আর এরকম মানুষ যে ক্যারেক্টারটা অরিজিনাল শ্রীকান্ত, শ্রীকান্ত বা শ্রীকান্ত, শ্রীকান্ত বল্লা, শ্রীকান্ত বল্লা, এই মানুষগুলো আছে আমাদের সমাজে, সেটা আমরা জানি না। এটা আমাদের জন্য খুব লজ্জাজনক, সত্যি লজ্জাজনক, এটা সবার জন্য লজ্জাজনক হওয়া উচিত। সবসময় সব খারাপ গুলোকে আজকের দিন এটা হচ্ছে না ওটা হচ্ছে না বলে কমপ্লেন করার মানুষ জনকে না দেখে এরকম, উনি গড, আমার জন্য তো মানে সিরিয়াসলি মানে কোন না কোন ভগবানের অবতার হিসেবেই মানে আমি মানি, কতজন সাপোর্ট, কতজন ইন্সপিরেশন পেয়ে আজকে দাঁড়িয়ে আছে ওনার জন্য, পুরো আমাদের যে ইসরো থেকে আমরা ইন্ডিয়ায়, ইন্ডিয়া যে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে হয়তো অনেকটা অবদান, অনেক জনের মধ্যে তাদের মধ্যে একজনের জন্য খুব বড় অবদান ওনার একদম। আর তার মধ্যে এই ছোট ছোট স্টোরিগুলোকে হেল্প করা, এদের ইম্প্যাক্টটা কতটা চেঞ্জ বলো তো, মানে ভাবাই যায় না, মানে মানে চেক লিখে দিয়েছে ডক্টর এপিজে আব্দুল কালামকে, চেক লিখে দিয়ে যায় মানে মানে বলে না, মানে সবাই যখন বলছে যে কিছু হচ্ছে না জেনারেশনের, ভাই এরাও আছে আমাদের জেনারেশনে, প্লিজ আমরা ঠিক জায়গায় দেখছি না, ঠিক জায়গায় দেখলে সত্যি খুব মানে পয়েন্ট অফ ভিউ গুলো, আর যেটা বললে সেটা ঠিকই, মানে এরকম মানুষ বেশি হওয়াটাও ওভারডু হয়ে যাবে, পারবে না না নিতে, তখন আর বাকিরা সবাই কমপ্লেক্সনে চলে আসবে যে আমরা ফেলিয়ার, বাট কেউ ফেলিয়ার নেই, সবাই তার নিজের জায়গায় নিজে কিছু করছে, কারোর না কারোর কাছে সে আইডল, সেটা তোর বাচ্চার কাছে হোক, সেটা মা বাবার কাছে হোক, কারোর না কাছে কাছে, কাউকে দেখে নিজেকে ছোট করার না, কিন্তু সবাইকে দেখে তার ভালো জিনিসটা নেয়ার আরো তুলে ধরা উচিত একদমই। আপনারা জানাবেন আপনাদের কেমন লেগেছে, আপনারা জানতেন কিনা এনার ব্যাপারে, আর আমরা জানতাম না, সত্যি মানে বাজে ফিল হচ্ছে যে এরকম একটা ইম্পর্টেন্ট আমাদেরই জেনারেশনের জানতাম না। যাই হোক, মুভিটা জানালো আমাদেরকে, আমরা দেখবো এটার ব্যাপারে আরও, আপনারা জানাবেন আপনাদের কেমন লেগেছে, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, এখানে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব, আর কোন কি ভিডিও আমরা একবার রিভিউ করতে পারি সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। একদম, আবার তাহলে নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে, বাই।